চিন্তা কিছু নাহি করি, ধর্মকে সরিয়া রাখিবে ইহাকে দেবী যতন করিয়া। সব কার্য শেষ করি নিশীথে রাজন, নিশ্চিন্ত হইয়া গিয়া করেন শয়ন। ইষ্ট চিন্তা নিমজ্জিত ছিল তার মন, সহসা ক্রন্দন ধ্বনি শুনিয়া শ্রবণ উঠিল তখনই রাজা বাহিরেতে যায়, সুন্দর শ্রী দেবী মূর্তি দেখিবারে পায়। রাজা কহে, ওগো দেবী কেবা হও তুমি, ক্রন্দন শুনিয়া আমি আসিয়াছি আমি। কাঁদিতে কাঁদিতে তুমি যেতেছ কোথায়, সত্য কথা ওগো দেবী বলো গো আমায়। রাজবাক্য শুনি দেবী বলেন তখন, রাজলক্ষ্মী হই আমি শোনো গো রাজন। অলক্ষ্মী এনেছ তুমি তোমার বাড়িতে, যে কারণে আমি হেথা না পারি থাকিতে। যদি পারো ত্যাগীও অলক্ষ্মী মূরতি, তবে তো হইবে মম স্থানে বসতি। অন্যথা আমারে রাজা দাও হে বিদায়, থাকিতে তিলার্ধ মম ইচ্ছা নাহি হয়। হেন বাক্য শুনি রাজা চিন্তে বহুক্ষণ, তারপর তার কাছে বলেন বচন, কি করিব বলো মাগো নাহিক উপায়। ধর্ম রক্ষা হেতু মোর রাখিব নিশ্চয়, মূর্তি না রাখিলে আমি ধর্মভ্রষ্ট হই। প্রতিজ্ঞা করেছি পূর্বে তোমাকে জানাই, যা প্রতিজ্ঞা করিয়াছি না হইবে আন। ইচ্ছা যদি হয় মাগো যাও অন্য স্থান, সকলই সইব আমি ধর্মরাজ রক্ষাতরে। প্রয়োজন হলে প্রাণ দিব অকাতরে। কহিল এতেক যদি লক্ষ্মীকে রাজায়, কহে লক্ষ্মী রাখো ধর্ম ত্যাজিনু তোমায়। লক্ষ্মী রায় রাজ্য ছাড়ি অলক্ষ্মীর কারণে, আর কিবা হয় রাজা ভাবে মনে মনে। দুশ্চিন্তাতে তার রাত্রি গত না হইল, পুনরূপী পরদিন ক্রন্দন শুনিল। শয্যা ত্যাগিয়া তরাক বাহিরেতে যায়, সুন্দর মূর্তি এক দেখিবারে পায়। তারে দেখি জিজ্ঞাসিসে করয়ে রাজন, কেবা দেবী হও তুমি কহ গো এখন। সে সুন্দর মূর্তি কহে, ভাগ্য লক্ষ্মী আমি, জেনে রাখো তুমি রাজা বলেছি যে আমি। ত্যাজিবারে পারো যদি অলক্ষ্মী মূরতি, তবেই তোমার গৃহে হবে মম স্থিতি। কহে রাজা ধর্মত্যাগ করিতে নারিব, তুমি যাও ভাগ্যলক্ষ্মী দুঃখে সহিব। ভাগ্যলক্ষ্মী ত্যাজি রাজা চিন্তিত অন্তর, পুনরূপী ভাবে রাজা কিবা অতঃপর। শয্যা পরে থাকি রাজা করেন চিন্তন, শুনিবারে পায় সে আবার ক্রন্দন। শীঘ্র করি উঠি তারে বাহিরেতে যান, পুনরূপী এক দেবী দেখিবারে পান। করেন জিজ্ঞাসা তারে, কেবা হও মা তুমি, গভীর নিশীথে মাগো কোথাও বা যাও তুমি। রাজবাক্য শুনি লক্ষ্মী কহেন তখন, হই আমি যশলক্ষ্মী শোনহ রাজন। অলক্ষ্মী মূরতি গৃহে আনিয়াছ তুমি, সেই হেতু তোমা ছাড়ি যাই চলে আমি। কহে রাজা, যাও দেবী করো গো গমন, ধর্মতরে অলক্ষ্মীরে দিব তার স্থান। এই বাক্য কহি রাজা শয্যা পরে যায়, পুনরূপী কিছুকাল পরে ক্রন্দন শুনয়। পুনঃ কিবা যায় বলি যান বাহিরেতে, পুরুষ প্রকৃতি মূর্তি পাইল দেখিতে। দুজনায় দেখি রাজা প্রণাম করিল, কেবা হও তুমি মাতা। দেবীকে কহিল, দেবী কয় আজ আমি যাই তব কুললক্ষ্মী, যেহেতু রেখেছ তুমি গৃহেতে অলক্ষ্মী। কহে রাজা, যাও দেবী করি না বারণ, ধর্মজন্য লক্ষ্মী অলক্ষ্মীরে করি সংরক্ষণ। দেবী কুললক্ষ্মী যায় ছাড়িয়া রাজায়, পুরুষ প্রবর প্রতি মহারাজ কয়, ওহে দেব কেবা তুমি কহ বিবরণ, তুমি বা কি হেতু মোরে তেজিছ এখন। পুরুষ প্রবর হাসি কহিল রাজায়, ধর্মরায় বলি তো আমি, মোরে জানিবে নিশ্চয়। যদি গেল রাজলক্ষ্মী সংসার ছাড়িয়া, কেমনে রহিব আমি এ স্থানে বসিয়া। তাই আমি চলিয়াছি নিজের ভবন, রাখিতে আমারে তুমি না করো যতন। ধর্মের বচন শুনি কহে মহারাজ, তুমি মোর প্রিয় অতি, যাইবে কি আজ। জনমে অধর্ম কিছু করি নাই আমি, কি কারণে ছেড়ে মোরে যেতে চাও তুমি। যশলক্ষ্মী ভাগ্যলক্ষ্মী আর রাজলক্ষ্মী, যাক সবে ত্যাগিয়া আর আরো কুললক্ষ্মী। ত্যাজিব সকলে আমি তোমা না ছাড়িব, যতদিন বাঁচি আমি তোমাকে পালিব। রাজবাক্য শুনে অতি প্রসন্ন হইল, হাসি মুখে তারে ধর্ম কহিতে লাগিল।
শুনো রাজা, আমি এটা পারি থাকিবারে, পালো যদি মম বাক্য অতি সমাদরে। শুনি রাজা ধর্ম বাক্য কন তার প্রতি, যা বলিব তাহা আমি পালিব সম্প্রতি। ইহা শুনি ধর্ম পুনঃ মহারাজে কন, লক্ষ্মী পূজা কোজাগরি করহ রাজন। শান্তি তুমি পুনঃ পাবে বলিনু নিশ্চয়, সর্ববিঘ্ন যাবে দূরে শুনো সুসময়। ইহা শুনি রাজা তথা ডাকে সর্বজনে, শোনা মাত্র মন্ত্রীবর্গ আসিল সেক্ষণে। সব কথা রাজা তবে কহে বিস্তারিয়া, শোনা মাত্র তার সব দিল সাগ্রহিয়া। আহ্লাদিত হয়ে রাজা ধার্মিক তখন, পুরোহিত ডেকে লক্ষ্মীর করয় পূজন। সেই দিন হতে তার ভাগ্য ফিরে গেল, ভাগ্য লক্ষ্মী আদি করি সকলে আসিল। সেই হতে তার পুনঃ সুসময় হলো, অলক্ষ্মী সে স্থান হতে সরিয়া পড়িল। ধর্ম হেতু আসেন লক্ষ্মী মর্তভূমিতে, দুঃখ কষ্ট দূরে যায় তাহার কৃপাতে। হরি হরি বল এবে ওরে ভোলা মন, হয়ে মাতা দয়াবিধ মর্তে এসেছেন। দয়াময়ী লক্ষ্মী দেবী বিষ্ণুর ঘরণী, ভক্তি সহকারে পূজো লক্ষ্মীর চরণ দুখানি। ভক্তি নম্র হয়ে দেবী পূজে যে চরণ, সুখ সম্পত্তি পূর্ণ হয় তাহার ভবন। কখনো না হয় তার রোগাদি সন্তাপ, বহুদূরে চলে যায় সব পাপ তাপ। কোজাগরী লক্ষ্মী পূজা বৎসরে যে করে, সর্বসুখ প্রাপ্ত হয় লক্ষ্মী দেবীর বরে। ভজ লক্ষ্মী লক্ষ্মী চিত্ত লক্ষ্মী, লক্ষ্মী কর সার, তাহার কৃপায় হবে আনন্দ সংসার। ব্রতকথা আশ্বিনীর সমাপন হলো, প্রফুল্লিত মনে সবে বিষ্ণু লক্ষ্মী বল। ইতি আশ্বিন মাসের ব্রতকথা সমাপ্ত।